হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল তানভীর কম্পিউটার অ্যান্ড সায়েন্টিস্ট। তো ভিউয়ার, একটি বোর্ড এসেছে, সেটি হলো গিগাবাইট মাদারবোর্ড। মডেল নাম্বার হলো যে দেখেন গিগাবাইট GA61 MS2PV। ওকে, 61 মাদারবোর্ড হ্যাঁ এটা। তো এই মাদারবোর্ডটির সমস্যা হলো যে নো ডিসপ্লে। ওকে, তো আমি প্রথমে আপনাদেরকে দেখাই দিই পাওয়ার দিয়ে যে আসলে মাদারবোর্ডটি কী সমস্যা। এই দেখেন আমি পাওয়ার দিতেছি। তো ফ্রেন্ড, এইভাবে কোড একবার দুবার পরিবর্তন হয়ে এরকম 5353 আসে, অনেক সময় 1515 আসে, 5151 আসে, কিন্তু ডিসপ্লে আসে না। দেখেন ভিজিএ কেবলটি লাগা নেই, তো এটিও আমি লাগাই দিচ্ছি, আপনাদেরকে লাগাই দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদেরকে। দেখেন আবার পাওয়ার দিচ্ছি, পাওয়ার অটোমেটিক চলে আসছে। দেখেন নো সিগন্যাল। ওকে, 5353 আসতেছে। তো এ ধরনের সমস্যা হলে আপনারা যেভাবে মাদারবোর্ডটি রিপেয়ার করবেন সেটি আজকে দেখার বিষয়ে আমরা দেখব যে কীভাবে এটি রিপেয়ার করা যায়। তো ফ্রেন্ড, এই র্যামটি খুলে আমরা এই র্যামটি লাগাই দিয়ে দেখব যে আসলে ডিসপ্লে আসে কিনা। এই র্যামটা দেখতে পাচ্ছেন, আমি অনেক ভিডিওতে এই র্যাম দিয়ে কাজ করছি, এটা আমার র্যাম একবারে ওকে আছে। তো বেশিরভাগ আমি এই র্যাম দিয়েও কাজ করি। তো ফ্রেন্ড, তবুও একই সমস্যা, যে রিং হচ্ছে। ওকে, সিগন্যাল দেখেন 5353। তো আমরা র্যামের ঘাটটি একটু চেঞ্জ করে দিয়ে দেখব যে কি সিগন্যাল আসে। এবার কিন্তু 5151 সিগন্যাল আসছে। তো এই র্যামটি চেঞ্জ করে দেখে একটি র্যাম আছে DDR3 র্যাম, 1333 বাস, এটি 1600 বাস। তো এটি লাগাই দিয়ে দেখব যে আসলে ডিসপ্লে আসে কিনা। তো তারপর ডিসপ্লে আসে না, এবার কিন্তু 5353 সিগন্যাল আসছে, প্রসেসর আমাদের হিট হচ্ছে। ওকে, তো এ ধরনের সমস্যা হলে আপনারা যে কাজটি করবেন সেটি হলো, প্রথমে যে প্রাইমারি চিকিৎসাটা আপনারা দিবেন সেটি হলো যে দেখেন আপনার যে র্যামগুলো আছে এই র্যামটিকে অবশ্যই এভাবে মুছাই নেবেন রাবার দিয়ে। নেওয়ার পরে যে কাজটি করবেন সেটি হলো এই যে টুজার দিয়ে বা আপনি যে ফ্ল্যাট মাইনাস স্ক্রুড্রাইভার দিয়েও করতে পারেন। এভাবে র্যামের ঘাটগুলো একটু পরিষ্কার করে নেবেন, ঘষায় নেবেন। ঘষার সময় অবশ্যই এই যে ATX যে পিনটি আছে, বড় পিনটি, এটিকে খুলে রাখবেন অবশ্যই, নাহলে আপনার কোনো আইসি বা কোনো কন্ট্রোলার শর্ট হয়ে যেতে পারে। এভাবে একটু পরিষ্কার করে দিবেন। দেওয়ার পরে হটগান দিয়ে হালকা হিট দিয়ে দিবেন। ওকে ফ্রেন্ড, তো দেওয়ার পরে আবার র্যামটি লাগাই দিয়ে দেখবো আমরা যে এখন ডিসপ্লে আসে কি না। এটা হচ্ছে প্রাইমারি চিকিৎসা। যে মেইন চিকিৎসাটা আছে সেটা আমি পরে দেখাচ্ছি, আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন অবশ্যই, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো তবুও ডিসপ্লে আসে না, 5353 সিগন্যাল আসছে। ওকে, তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো র্যামটা খুলে নিব, সব কানেক্টরগুলো খুলে নিব। নেওয়ার পরে মাল্টিমিটার নিয়ে নিব। অবশ্যই আপনারা জানেন মাল্টিমিটার কোনো কিছু চেক করার আগে মাল্টিমিটার বাজার মুটে নিতে হয়। তো বাজার মুটে আমার মাল্টিমিটারটি আছে, এই দেখেন। তো যে কাজটি করতে হবে আমাদেরকে, দেখেন এই যে এখানে দুটো সরি ফ্রেন্ড, এখানে দুটো কয়েল দেখেন যে এখানে একটা কয়েল আছে, এখানে একটা কয়েল আছে। এই কয়েলগুলো অনেক সময়
নষ্ট হয়ে যায়, ওকে, পুড়ে যায়। তো এটিও অবশ্যই জানেন যে কয়েল ভালো থাকলে অবশ্যই আমাদের মিটার শো করবে না, মিটার শো করবে, রিং হবে, আবার কয়েল ভালো না থাকলে মিটার রিং করবে না। এবং এখানে কয়েকটা কয়েল আছে ভিআরএম সেকশনে, এগুলো কোনো ফেক না। তো আমাদের মেইন হচ্ছে এই দুইটা কয়েল। তো আমাদের কয়েলগুলো ভালোই আছে। তাহলে এই দেখেন এখানে একটা মসফেট আছে, ওকে, এই দেখেন মসফেট, এই মসফেটটা চেক করবো এটা শর্ট আছে কিনা। তো এটাও শর্ট নেই, দেখেন সাইডে দুইটা মসফেট আছে ছোট, তো কোনো ওহম আসতেছে না। তো মিটারটি একটু ঘুরাই নেব, পিনগুলা ঘুরাই নিলে ওহম আসার কথা, তো সমস্যা নাই। এটা তো কোনো ওহম দেখাচ্ছে না, এটা দেখাচ্ছে। তো তারপরে যে কাজটি করব, যেহেতু এটা শর্ট নেই, দেখেন এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছেন র্যাম কন্ট্রোলার। তো র্যাম কন্ট্রোলারটা পরে দেখবো আমরা। প্রথমে এই দেখেন এখানে একটা দেখতে পাচ্ছেন মসফেট, এই দেখেন এখানে একটা মসফেট, সরি ফ্রেন্ড, আবার বলছি সরি না, এটা একটা টেনডিস্টার, এখানে একটা আবারও সরি বলতেছি, এখানে টেনডিস্টার না, এখানে একটা ক্যাপাসিটার, এখানে একটি ক্যাপাসিটার আছে, ওকে। সরি ফ্রেন্ড, দুঃখ, তো আবারও সরি বলতেছি, বারবার ভুল হয়ে যাচ্ছে। দুদিন থেকে ঘুমাই নেই তো এই জন্য সমস্যাটা। এখনও রাত 2টা বাজে প্রায়। দেখেন এখানে কোনো শর্ট দেখাচ্ছে না, ওকে, তার মানে এখান থেকে কোনো সমস্যা নেই। তখন এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো এই যে পাওয়ার লাইন লাগাই দিতে হবে। এই যে 12 ভোল্টের যে পিনটি আছে এটি আমরা লাগাই দেব। তারপরে যে দেখেন এই র্যামের, দেখেন র্যামের এই যে দেখেন এখানে একটি ক্যাপাসিটার আছে, অবশ্যই যে দেখেন এখানে একটা বায়াস আছে, এই বায়াসের এই সাইডে দেখবেন যে ক্যাপাসিটারটি আছে। এই ক্যাপাসিটারের এই সাইডের পিনে, ওকে, বলতে এই সাইডের পিনে র্যামটা যখন এই দিক দিয়ে লাগাবেন, এই সাইডের পিনে 3.3 ভোল্ট আসবে বা 1 ভোল্ট আসবে, বা এই সাইডের পিনে 3 ভোল্ট আসবে, ঠিক আছে। যদি না আসে তাহলে আমাদের র্যাম কন্ট্রোলার দুটি সমস্যা হয়েছে। তো এটা পরে দেখতেছি আমরা। তো আরেকটি কথা বলে দিই, অনেকে আমাকে ফোন করে মাঝে মধ্যে আমার ভিডিও থেকে নাম্বার নিয়ে, আমার ভিডিও কিছু কিছু ভিডিও নাম্বার দেওয়া থেকে নাম্বার নিয়ে ফোন করে যে ভাই আমাদের মাদারবোর্ড রিপেয়ার হয় না ভাই, এখন কি করব ভাই, আপনার ভিডিও দেখে কাজ করতে পারেন। কিন্তু ভাই লোক, আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যখন ভিডিওটি দেখেন সেটি তো আপনার A to Z দেখেন না ফুল, সেই ভিডিওটি আপনার কেটে কেটে দেখেন, তাহলে বুঝতে পারবেন কেমনে। কারণ কাজ করার মাঝে কিছু ইম্পর্টেন্ট কথা বলা হয়, সেগুলো যদি ফলো না করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো ফ্রেন্ড পাওয়ার দিয়েছি, এই দেখেন টিটি টিটি শব্দ করতেছে, যে ফ্যানটি লাগাই নেই একটু, তাহলে আমাদের কুলিং ফ্যানটা একটু হিট হবে না। দেখেন এই যে র্যামের যে এই দেখেন এই যে হলুদ কালারের পলের যে কালারটি আছে একবার শেষের পিনটা, এই সাইডের এই পিনে একটি পিন লাগাই দিবেন, যার পরে এখানে শো করবেন, ওকে। এখানে আমাদের মিটারে কোনো ভোল্ট আসে না, ওকে, সরি ফ্রেন্ড, মিটারটি 20 ভোল্টে রেখে দিবেন। দেখি একটু পাওয়ারটি আসুক। তো এক মাথায় ভোল্ট আসতেছে, তো আরেক মাথায় দেখেন মানে 3.5 ভোল্ট আসতেছে। এই মাথায় কোনো ভোল্ট আসতেছে না, ওকে। একবার 3.3 ভোল্ট দেখাইলো কিন্তু পরে আর দেখাচ্ছে না। দেখেন আমি পিনটি আবার লাগাই দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন কোনো ভোল্ট আসে না, ওকে। তাহলে আমাদেরকে এই পিনে যদি ভোল্ট না আসে তাহলে আমাদের র্যামটি আছে, র্যামে ভোল্ট আসতেছে না 3.3 ভোল্ট, ওকে। তো তাহলে যে সমস্যাটি হয় যে দেখেন এই দুটো কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এখানে, অবশ্যই এই কন্ট্রোলার দুটো সমস্যা হয়ে যায়, ওকে। তো আমরা এই কন্ট্রোলার দুটো চেঞ্জ করব।
তো এই কন্ট্রোলার কোথা থেকে পাবেন, কোথায় চেঞ্জ করবেন? এই কন্ট্রোলারগুলো সাধারণত মার্কেটে পাওয়া যায় না। মার্কেটে পাওয়া গেলেও ওই আপনাকে ওই পুরানো মাদারবোর্ড থেকে খুলে লাগাই দিবে। এই জন্য আপনি একটা মাদারবোর্ড নিতে পারেন মার্কেট থেকে, নষ্ট মাদারবোর্ড। নেওয়ার পরে দেখেন এখানে দুটো র্যাম কন্ট্রোলার আছে। দেখেন এই যে বোর্ডটি আছে, এই বোর্ডটি হচ্ছে পাওয়ার সমস্যা। তো এই কন্ট্রোলার দুইটার মধ্যে আমরা দুইটা কন্ট্রোলারে খুলে নিব। এটি নষ্ট বোর্ড, ওকে। এই বোর্ডে লাগাবো, দেওয়ার পরে দেখবো যে আমাদের আসলে পাওয়ারটি তারপরে আসে কিনা। এই বোর্ডটা একটু এদিকে থাক, আমরা প্রথমে এটার কাজটা করি। প্রথমে আইসি দুটো খুলে নিই। অবশ্যই দেখতে পাচ্ছেন তো দুটি মাদারবোর্ডের পাশাপাশি রেখে দিই, একটি থেকে খুলবো, একটি থেকে লাগাই দিব। এই দেখেন এখানে একটি মাদারবোর্ড, এখানে একটি মাদারবোর্ড। এই আইসি খুলে আমরা, সরি ফ্রেন্ড, আবারও সরি বলছি, আইসি না কন্ট্রোলার, ওকে। দুটি কন্ট্রোলার। তো ভাই ভুল হয়ে গেছে, আবারও বলে দিচ্ছি সরি। তো এগুলো কন্ট্রোলার। তো বাতাসের বেগটা একটু বেশি হয়ে গেছে, এটা একটু কমাই দিব আমরা। দেখেন একটি খুলে গেছে, আরেকটি খুলে নেই। তো ফ্রেন্ড আমি দুইটি কন্ট্রোলারে খুলে নিয়েছি। তো এখন আমরা লাগাবো এই মাদারবোর্ডে। ওকে ফ্রেন্ড, তো আমরা দুটো কন্ট্রোলারে লাগাই নিছি। তো তো এই কন্ট্রোলারগুলো একটু ওইটা ঠান্ডা হোক, ততক্ষণে আমরা এই কন্ট্রোলারগুলো একটু বসাই দিই। তো একটু কাজ করার অসুবিধা হচ্ছে, ক্যামেরাম্যান নেই, তো নিজে ভিডিও করতেছি, এই জন্য একটু সমস্যা হচ্ছে। তো সরি ফ্রেন্ড, একটু ধৈর্য ধরে দেখেন। ওকে, তো এই বোর্ডটাকে আমরা রেখে দিব এবং এটিতে হালকা একটু কাজ করব। সেটি হলো তুলা নিয়ে নেবেন, একটু নেওয়ার পরে যে দেখেন সাইডে যে থিনারগুলো আছে সেগুলোকে একটু পরিষ্কার করে দিবেন। সরি ফ্রেন্ড, থিনার না, যে সোল্ডারিং পেস্টগুলো আছে। ওকে, এখন যে কাজটি করবো সেটি হলো
আমরা বোর্ডটিতে পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখব যে আসলে পাওয়ার এবং ডিসপ্লে আসে কি না। আমরা এখন র্যাম কন্ট্রোলারগুলো চেঞ্জ করে দিয়েছি, এখন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তো ফ্রেন্ড আমরা এই পিনটা চেঞ্জ করে দিয়েছি, এখন আমরা পাওয়ারটি দিয়ে দেখবো যে আসলে পাওয়ারটি আসে কি না। সরি ফ্রেন্ড, বারবার ভুল হয়ে যাচ্ছে। 2-3 দিন থেকে অসুস্থ এবং 2-3 দিন থেকে ঘুমাই নাই, মাথা ঠিক কাজ করতেছে না। তো এখন পাওয়ার দিয়ে দিছি, তো তারপরে একই সমস্যা করতেছে, সমস্যা করার কথা না। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন কোডের পরিবর্তন হচ্ছে। দেখেন রিস্টার্ট দিলাম, তো আমরা ভিজিএ কেবলটি লাগাই দিয়ে দেখবো যে আসলে মাদারবোর্ডটিতে ডিসপ্লে আসে কিনা। তো এই দেখেন মাদারবোর্ডের ডিসপ্লে চলে এসেছে। তো আবার দেখাই আপনাদেরকে, রিস্টার্ট দিয়ে দেখেন এখন কোডের পরিবর্তন হচ্ছে, কিন্তু যে টি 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 টির যে শব্দটা আছে এটা হচ্ছে না, শুধু একবার হচ্ছে ডিসপ্লে আসার সময়। এই দেখেন ডিসপ্লে আছে, আপনারা লক্ষ্য রাখেন। এবং মনিটর, মাদারবোর্ড, ওকে। এই দেখেন রিস্টার্ট দিছি, ডিসপ্লে চলে এসেছে। আবার দেখিয়েন, তো ফ্রেন্ড অবশ্যই বুঝতে পারছেন আপনারা, এখানে না বোঝার কিচ্ছু নেই। আমি যেভাবে কাজটি করলাম, তো আপনারা এভাবে করবেন, অবশ্যই করতে পারবেন কাজটি। দেখেন মাউসের পিনটা লাগাই দিচ্ছি, লাগাই দিয়ে দেখবো যে আসলে আমাদের যে সমস্যাটি, মেইন সমস্যাটি মাউস কাজ করে কিনা। কিবোর্ডে লক্ষ্য করিয়েন, তো ফ্রেন্ড এই দেখেন মাউসও কাজ করতেছে। ওকে ফ্রেন্ড, দেখেন মাউস কাজ করতেছে, এখন কোনো সমস্যা হচ্ছে না। ওকে, তো আবার একবার মাদারবোর্ডটি অফ করে দেই একটু। তো প্রথমে আমি বলে দিই যে প্রথমে সমস্যাটা হয়েছিল কি সমস্যা, যে আমাদের র্যাম পায় না। ওকে, আমরা প্রথমে যে প্রাইমারি চিকিৎসাটা আছে সেটা আমরা দিয়ে দিছি, আমি করছি। সেটা করার পর তারপরেও কিন্তু আমাদের কি হয়, ডিসপ্লে আসে না। ওকে, তারপরে টিনটি শব্দ হয়। এবং আমি দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, যে দেখেন এই দেখেন এখানে যে কন্ট্রোলার দুইটি আছে, দেখেন এই কন্ট্রোলার দুটি তারপরে আমরা চেঞ্জ করছি। কন্ট্রোলার দুটি চেঞ্জ করার পরে আমাদের পাওয়ারটি চলে এসেছে। দেখেন এই কন্ট্রোলার দুটি, সরি ফ্রেন্ড, ডিসপ্লে চলে এসেছে। বারবার একটা জিনিস ভুল হচ্ছে। তো ডিসপ্লে চলে এসেছে, এখন কোনো সমস্যা হচ্ছে না আমাদের মাদারবোর্ডে। তো ফ্রেন্ড আমরা এখন আবার পাওয়ার দিয়ে দেখবো মাদারবোর্ডটিতে যে ডিসপ্লে আসে কি না। দেখেন কোড পরিবর্তন হচ্ছে। ওকে, এই দেখেন ডিসপ্লে চলে এসেছে। তো পাওয়ার অফ করে দিব, দেওয়ার পরে যা একটি র্যাম আছে আমাদের, এটি লাগাই দিয়ে দেখবো যে এটি দিয়ে আসে কি না। তখন কিন্তু এই র্যাম দিয়ে ডিসপ্লে আসেনি। ওকে, এই যে র্যামটা দিয়ে তখন ডিসপ্লে আসেনি। তো এখন আমরা পাওয়ার দিয়ে দেখবো, দেখেন কোড পরিবর্তন হচ্ছে। ডিসপ্লের দিকে লক্ষ্য রাখেন, ডিসপ্লে চলে এসেছে এবং দেখেন মাউসও কাজ করতেছে। তো ফ্রেন্ড অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কাজটি কীভাবে করলাম। আপনারা এভাবে ট্রাই করেন, অবশ্যই সাকসেস হতে পারবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। হয়তো ভিডিওর মাঝে কোনো কিছু ভুল হয়ে গেছে, আমি প্রথমে বলে দিয়েছি আমি একটু অসুস্থ ছিলাম, ভিডিওর মাঝখানে বলে দিছি, তো এই কারণে বারবার ভুল হচ্ছে। তো যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।